হ্যালো ফ্রেন্ডস, আমি স্বাগতা। তোমরা সবাই কেমন আছো? তো আজকে নিয়ে এসেছি হলো পাড়ার দোকানের ডিমের ঝোল। এটা খুবই সিম্পল একটা ডিমের ঝোলের একটা রেসিপি। এটা আমাদের ওই কাকার দোকান যে থাকে সেই রকম ওই দোকানগুলো এরম ঝোল পাওয়া যায়। এখানে আমি ডিমগুলোকে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখলাম। এবার এখানে আমি তেলটা গরম হতে আমি দেবো হলো তোমার আলুগুলোকে আমি নুন দিয়ে মাখিয়ে রেখেছি, এটা আমি ভেজে নিচ্ছি। আমার চ্যানেলের খাবারগুলো ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও। আর এখানে আমি তেজপাতা দিলাম, তারপরে দিচ্ছি হলো কিছু গোটা গরম মশলা, ছোটো এলাচ, দালচিনি, লবঙ্গ এগুলো দিলাম। এবার আমি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ আমি একটা পেঁয়াজ নিয়েছি, কিন্তু পেঁয়াজটাকে কুচিয়ে নেবে, তাহলে মানে গ্রেভিটা পুরো ওরকম দেখতে হয়, ওই স্টলের যেই গ্রেভিগুলো হয় সেই রকম দেখতে হয়। তারপরে আমি দিচ্ছি হলো টমেটো পিউরি বা পেস্ট বলতে পারো, যেটা 1 টেবিল স্পুন মতন দিলাম। এখানে আমি কাঁচা লঙ্কা কয়েকটা আর আদা আর রসুন, আদা 1 চামচ, রসুন 1 চামচ আমি পেস্ট করে রেখেছিলাম, একসাথে ওটা দিলাম। দিয়ে ভালো করে আমি কষাচ্ছি। এবার আমি মশলাগুলোর মধ্যে দিচ্ছি হলো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো একটু বেশি লাগবে 2 টিস্পুন, এটা লঙ্কার গুঁড়ো দিলাম। এখানে জিরে গুঁড়ো দিলাম 1 টিস্পুন, হলুদ গুঁড়ো 1 টিস্পুন দিয়েছিলাম, ধনে গুঁড়ো আমি বললাম 2 টিস্পুন। এবার আমি দিচ্ছি হলো কাশ্মীরি লাল মির্চ, এটা রঙের জন্যে, এটাতে ঝাল হয় না, তাহলে 2 টিস্পুন দিলে অসুবিধা নেই। এবার এটা নিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। আমি কিন্তু ডিমগুলো ফ্রাই করিনি, কেন কি দেখবে ওখানে দোকানের ডিমেগুলো কিন্তু ফ্রাই হয় না, ওরা ফ্রাই করে না, কেন কি কতগুলো কাস্টমার আসবে, কাস্টমারের ডিমান্ডের ওপর ডিপেন্ড করছে, ফ্রাই করলে পচেও যেতে পারে, তাই জন্য ওরা ডিম সেদ্ধ দেয়। আমি এখানে নুন দিলাম আর অল্প যাতে জল দিয়ে দিলাম, যাতে ওই মশলাটা না পুড়ে যায়। তো আমি এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা দেখো তেল বেরিয়ে এসছে। এবার আমি আলুগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। আলু দিয়ে আবার ভালো করে কষিয়ে নিতে হবে। এই রেসিপিটা যদি ভালো লাগে তো আমি কমেন্টে তোমাদের ফিডব্যাক চাইবো, আই থিঙ্ক তোমাদের ভালো লাগবে। তো এবারে আমি ওই ম্যারিনেট করা ডিমগুলোকে আমি ওর সাথে মাখিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। তোমরা আর কি রেসিপি বা কি রান্না দেখতে চাও সেটা আমাকে জানাতে পারো কমেন্টের মাধ্যমে। এবারে এটা জল দিয়ে দেবো, ভালো করে একটু বেশি করেই জল দেবে। ওরা দেখবে অনেক বেশি জলে রাখে জিনিসটাকে, তরকারি বলো কি ঝোল বলো, অনেক বেশি জল দেয় ওরা। তো তাই জন্য আমি একটু 4টে ডিমের পরিমাণে আমি একটু বেশি জল দিলাম। তো জলটা যখন বয়েল হয়ে আসছে এই সময় আমি দিয়ে দিচ্ছি হলো অল্প চিনি। চিনিটা তোমাদের টেস্ট হিসেবে দিও। এবার আমি শাহি গরম মশলা, এটা 1 টিস্পুন মতন, 1 চামচ মতন একটু দিয়ে দিলাম। ডিমের ঝোলটা দেখে মনে হচ্ছে না দোকানের যেরকম ঝোলগুলো হয় লাল লাল মতন, বা ডিম সেদ্ধ ওরা করে না সেরকম লাগছে কি না? তো তোমরাও একটু করে দেখতে পারো, যদি করো আমাকে কিন্তু জানিও, প্লিজ প্লিজ জানিও, তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের আমার রান্না ভালো লাগছে। তো আমাদের কিন্তু পাড়ার দোকানের মতন ঝোল কিন্তু একদম রেডি। আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমি চাইবো তোমরা আমাকে কমেন্টে জানিও, সাবস্ক্রাইব করো। টাটা।